হ্যালো বন্ধুরা, পিঙ্কি কিচেন থেকে আপনাদেরকে ওয়েলকাম জানানো হচ্ছে। আজকে আমি একটি গরমের দিনের রেসিপি দেখাবো, ঝিঙের জল বড়া। এটি 100 বছর পুরনো রেসিপি। দেখুন, এখানে আমি হাফ কেজি ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। এখানে ডাল ভিজিয়েছি, মুগ ডাল। ঝিঙেগুলো কাটা হয়ে গেছে। ডালটাকেও পেস্ট করে নেব, জল দেব না, খুব গাঢ় করে পেস্ট করব ডালটাকে। এদিকে কড়াইতে সরষের তেল গরম বসিয়েছি। এই রেসিপিটি সরষের তেলে বানাতে হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে ঝিঙে ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মেলানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। এদিকে ডালটা যে পেস্ট করে রেখেছি তার মধ্যে হলুদ আর নুন মিলিয়ে নেব একটু। সামান্য একটু হলুদ দিয়েছি, সামান্য একটু নুন। খুব ভালোভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে চামচ দিয়ে বড়ার আকারে ঝিঙের উপরে দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে এখন চামচ দিয়ে ডালের পেস্টটাকে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে দিলে সব বড়াগুলো এক সাইজের হবে, তাই চামচ দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন উল্টে দেব। দেখুন, সব বড়াগুলো উল্টে দিচ্ছি। উল্টানো হয়ে গেছে সব বড়াগুলো। আবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। ততক্ষণে আমি একটি মশলা পেস্ট তৈরি করছি। 1 চামচ সাদা সর্ষে শুকনো গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং নারকেল। আন্দাজ মতো জল দিয়ে দেব এবং মিহি পেস্ট করে নেব। আবার 5 মিনিট পর ফিরে এলাম। সর্ষে, লঙ্কা এবং নারকেলের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিলিয়ে নেব। আবার মেলানো হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ রেসিপিতে চিনি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার ফিরে এলাম। সবশেষে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা এবং কাঁচা সর্ষের তেল। আবার খুব ভালোভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে ঢেকে গ্যাসের আঁচটাকে অফ করে দেব। প্লিজ বন্ধুরা, আপনারা এভাবে একবার ঝিঙে জলবড়া খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগামী দিনে আরও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। দেখুন, নামিয়ে নিলাম।